नमस्कार बंधुरा, मृणाल टिकटक चैने अपन के स्वागत जाना। बंधुरा आजकल अपन के देखो क्यों क्लस वन क्लस टेन पर्त मड्यूल एक्टिविटीज डाउनलोड करबें। फाइनल मड्यूल एक्टिविटीज सम्पूर्ण बांगलाते से बांगलार शिक्षा वेबसाइट के बांगलार शिक्षा पोर्टाल के डाउनलोड करबें। तर सम्पूर्ण प्रसेस हमें आजकल भिडियो देख। तो अने अपनारा यूट्यूबे गूगले अपनारा सार्च करके क्योंकि विभिन्न मड्यूल एक्टिविटीज पा जार फल आनी को डाउनलोड करबें से बुझे उठते पर। तो अपन के आज के देखो जो फाइनल मड्यूल एक्टिविटीज जो फाइनल परीक्षार जो मड्यूल एक्टिविटीज बैरिए से मड्यूल एक्टिविटीजा कीभव डाउनलोड करबें से सम्पूर्ण गवर्नमेंट वेबसाइट अर्थात बांगला शिक्षा पोर्टाल जी गवर्नमेंट वेबसाइट। तो पोर्टाल क्यों ये डाउनलोड करब। तो चलो अपन समय नष्ट ना भिडियो शुरू करा जा। तो बंधुरा एन अपारा स्क्रिने देखते ही पाचन जो बांगला शिक्षा पोर्टाल अर्थात बांगला शिक्षा वेबसाइटा एखे स्क्रिने अपनारा देखते ही पाचन। तो वेबसाइटे क्यों आसबें ता आमी आपनादेर के सम्पूर्ण स्टेप बाय स्टेप देखिए दीची प्रथम थेके आपनादेर के देखिए दीची। और ये वेबसाइटर लिंक आमी आमार डिस्क्रिप्शने दिए रखबो। आपनारा चाहले वही लिंके क्लिक करे एई पेजे पहुँचे जेते पारेन। आपनी आपनार मोबाइल दिए ये काजटिओ करते पारबेन। तो प्रथम आपनार मोबाइल अथवा कम्पिउटारे गूगल क्रोम वेब ब्राउजार्टि ओपेन करे नेबेन। सेखाने शुधुमात्र सार्च करबेन बांगलार शिक्षा पोर्टाल बा बांगलार शिक्षा लिखे सार्च करबेन। तो हमें एखे जेहेतु आगे सार्च कर तई एस गए प्रथम जो लिंकटी देखते बांगलार शिक्षा डट जिओवी डट इन ये लिंकटी आई लिंके क्लिक करते अथवा नीचे लिंकटी आई लिंके क्लिक करते प्रथम जो वेबसाइटर लिंक देबसाइटर लिंकटी क्लिक करते। तो ये हमें वेबसाइटर लिंके क्लिक कर लंगलार शिक्षा डट जिओवी डट इन लिंके क्लिक करारे साथ আমরা তাহলে বাংলা শিক্ষার ওয়েব পেজে পৌঁছে গেলাম। বাংলা শিক্ষার যে পোর্টালটি সেখানে চলে এলাম। এখানে অনেকেই যে কাজটা করছে সেটা হলো অ্যাক্টিভিটিস যে ডাউনলোডটা অনেকেই কিন্তু করছেন সেখানে অ্যাক্টিভিটি টাস্কের গিয়ে সেখানে কিন্তু ডাউনলোডটা করছেন। প্রপার ডাউনলোডটা কিন্তু যেটা দরকার সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। আপনাদেরকে কী করতে হবে কোথায় থেকে তাহলে ডাউনলোডটা আমি আপনাদেরকে এটার পার্থক্যটা বুঝিয়ে দিই। এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ, আপনারা বেঙ্গলি, হিন্দি, সাঁওতালি, উর্দু এতগুলো ল্যাঙ্গুয়েজে ডাউনলোডটা করতে পারবেন। কিন্তু এখানে যদি আপনারা বেঙ্গলিতে ক্লিক করেন আপনারা একটু এখানে পার্থক্যটা লক্ষ্য করে দেখুন। যখনই বেঙ্গলিতে ক্লিক করছেন তখনই দেখুন मड्यूल एक्टिविटीजर कोनो किछुई किन्तु आसे ना। जस्ट एखाने भिडियो देखार जोन्नो विभिन्न लिंक देवा आछे भिउते क्लिक करले आपनारा भिडियोगुलो देखते पाच्छेन। किन्तु आपनादेर जे दरकार मड्यूल जे एक्टिविटीज सेटा किन्तु आपनारा बांग्लाते किन्तु एखाने पाच्छेन ना। अनेकेर एई प्रब्लेमगुलो होयेई थाकछे जेगुलो आमी आपनादेरके देखानोर चेष्टा करछि। एरपर एटा जोदि आपनारा इंग्लिशेई राखेन बा आमी धरुन हिंदी करे दिलाम ताहले किन्तु एई पेजटा किन्तु सम्पूर्ण हिंदीते कनभार्ट होये जाच्छे। এখানে দেখুন হিন্দি এবং অ্যাক্টিভিটি টাস্কে গিয়েও কিন্তু আপনারা এখান থেকে টাস্কগুলো ডাউনলোড করতেই পারছেন। কিন্তু এগুলো কিন্তু অ্যাক্টিভিটি টাস্ক নয়, যেটা আপনাদের প্রয়োজন যে ফাইনাল অ্যাক্টিভিটি টাস্ক সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করবেন না। আপনাদেরকে কোথায় থেকে ডাউনলোড করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আসতে হবে ডিজিটাল কন্টেন্টস এই অপশানে আসতে হবে। প্রথমে আছে হোম, অ্যাবাউট আস, এই যে পরপর আছে এর মধ্যে থেকে আপনারা কোনোটাতেই যাবেন না। আপনাদেরকে আসতে হবে ডিজিটাল কন্টেন্টস এই অপশানে ক্লিক করার সাথে সাথে প্রথমে আছে স্টুডেন্ট কর্নার, এই স্টুডেন্ট কর্নারে ক্লিক করতে হবে। তাহলে এই স্টুডেন্ট কর্নারে ক্লিক করার সাথে সাথে আবার একটি নতুন ইন্টারফেস দেখতে পাবো। এই ইন্টারফেসের ঠিক একদম বাম দিকে চলে আসবেন যেখানে প্রথমেই দেওয়া আছে গাইডলাইন্স, দ্বিতীয়ত আছে মডেল অ্যাক্টিভিটিস। তো আপনাদেরকে কি করতে হবে এই মডেল অ্যাক্টিভিটিস এখানেই ক্লিক করতে হবে। মডেল অ্যাক্টিভিটি কম্পাইলেশন ফাইনাল 2021 এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে তাহলে বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে সমস্ত ক্লাসের অর্থাৎ ক্লাস ওয়ান থেকে আর ক্লাস টেনের সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আপনাদের আলাদা আলাদাভাবে ডাউনলোডটা আর করতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে এটা সঠিক কিনা সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন আমি ক্লাস ফাইভের একটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি বা সিক্সেরই ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি এখান থেকে সিক্সেরটা ডাউনলোড করলাম।
জাস্ট এই পাশে ডাউনলোড অপশানে ক্লিক করলে এর মধ্যে কি বাংলা ইতিহাস ওদের যা যা সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো কিন্তু একসাথেই ডাউনলোড হয়ে যাবে। আপনাদের বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন হচ্ছে লিঙ্কে গিয়ে ক্লিক করে, আপনারা ইউটিউবে অনেক ভিডিওই দেখছেন যেখানে কিন্তু বিভিন্ন জায়গায় ক্লিক করে বিভিন্ন লিঙ্ক দিচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট আসছে, সেখানে কিন্তু আপনারা একটা হয়রানির শিকার হচ্ছেন, যার ফলে কিন্তু আমি এই ভিডিওটি আজকের আপনাদেরকে সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটি ডাউনলোড হয়ে গিয়েছে, এবার এটাতে আমি ক্লিক করলাম। ক্লাস সিক্সের যারা কিন্তু ক্লাস সিক্সে পড়ছেন, তারা সিক্সে পড়ছে তাদেরকে এটাই কিন্তু বুঝতে সুবিধা হবে, পিডিএফটা ওপেন হলে বুঝতেই পারবেন। তো এখানে ক্লাস সিক্সের ষষ্ঠ শ্রেণীর বাংলা আছে, বাংলার পর একটু স্ক্রল করে গেলে এখানে আছে ইংরাজি, ইংরাজির পরে আছে এখানে ইংরাজির পরে আছে ষষ্ঠ শ্রেণীর গণিত, সম্পূর্ণ কম্পিউটার টাইপ পিডিএফ ফাইল। অর্থাৎ এটি কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট থেকেই আমি আপনাদেরকে দেখালাম, অনেকেই কী করছে এটাকে ইংলিশ ডাউনলোড করে কনভার্ট করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। তো এত জটিলতার মধ্যে গেলেই আপনাদের কিন্তু বুঝে উঠতে সমস্যা হবে, কারণ পড়াশোনার অগ্রগতি তো আমরা বর্তমান পরিস্থিতিতে বুঝতেই পাচ্ছি। তাহলে পরিবেশ, এখানে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু আছে, আপনারা ডাউনলোড করে নিয়েই দেখতে পারেন। আর এই প্রত্যেকটার ডাউনলোডের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করতে পারেন। তো চলুন আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই, ক্লাস কোনটা দেখাই, এইটটা দেখাই। তো ক্লাস এইটটাই ডাউনলোড করলাম, তাহলে ক্লাস এইটটা ডাউনলোড করার সাথে সাথে এখানে আপনারা কিন্তু ডাউনলোড দেখতেই পাচ্ছেন। তাহলে এখানে ডাউনলোড আবার ক্লিক করলাম, ক্লিক করে এখানে কিন্তু দেখে নেবো যে সঠিক জিনিসটা, আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন। যারা হচ্ছে অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করছেন বা ডাউনলোড আগেও করেছেন, এটা মিলিয়ে দেখে নিতে পারেন যে সবটা এর সঙ্গে মিলছে কিনা, সঠিক জিনিসটা আপনারা পাচ্ছেন কিনা, এটা আপনারা দেখে নিন এখান থেকে। তাহলে এই পিডিএফ ফাইলটা আমি প্রত্যেকটা দেখাতে পারছি না, কারণ হচ্ছে অনেকটা সময় আপনাদের নষ্ট হয়ে যাবে, আমি চাই না আপনাদের সময় নষ্ট হোক। তাহলে বন্ধুরা, আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা কিন্তু অনেকেই বলছেন যে ইউটিউবে ভিডিও বা বিভিন্ন জায়গাতে আপনারা দেখছেন যে অনলাইন ক্লাসরুম থেকে এসে মডিউল অ্যাক্টিভিটিস সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে বলছে, কিন্তু আপনারা ওখান থেকে ডাউনলোড করলে আপনারা কিন্তু সঠিক জিনিসটা কিন্তু পাবেন না ওখান থেকে যদি ডাউনলোড করেন। তাহলে আমাদেরকে আসতে হবে কোথায়, ডিজিটাল কন্টেন্ট। ডিজিটাল কন্টেন্টের মধ্যে আবার একটু দেখিয়ে দিচ্ছি স্টুডেন্ট কর্নার, সেই স্টুডেন্ট কর্নার মধ্যে আসার পরে আপনাদেরকে আসতে হবে মডিউল অ্যাক্টিভিটি কম্পাইলেশন ফাইনাল 2021, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে পরপর একদম আপনাদের কিন্তু পিডিএফ ফাইলটার সম্পূর্ণ ডাউনলোড এখানে দিয়ে দেবে, ক্লাস 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 সমস্ত ক্লাসের কিন্তু এখানে মডিউল অ্যাক্টিভিটিস দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং এটি বাংলাতেই দেওয়া আছে। আপনাদের অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, বিভিন্ন লিঙ্কে যাওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনার একটুও হেল্পফুল বলে মনে হয় থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে আগে বাড়িয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।